এক সময়ের কথা। এক ঘন সবুজ জঙ্গলে বাস করত এক বিশাল হাতি আর একটি ছোট্ট কাঠবিড়ালি। হাতি ছিল শক্তিশালী, গম্ভীর আর নিজেকে মনে করত জঙ্গলের রাজা। আর কাঠবিড়ালি ছিল ছোট, শান্ত আর খুব বুদ্ধিমান। তারা একে অপরের একদম বিপরীত, কিন্তু এই জঙ্গলের দুই বাসিন্দা। হাতি প্রতিদিন জঙ্গলে হেঁটে বেড়াত, সবাইকে তার শক্তি দেখাত। সে ছোট প্রাণীগুলোকে তুচ্ছ ভাবত, বিশেষ করে কাঠবিড়ালিকে। একদিন রেগে গিয়ে সে সুর দিয়ে পানি ছুঁড়ে দিল কাঠবিড়ালির গায়ে। ভিজে কাঠবিড়ালি কাঁপতে কাঁপতে বলল, হাতি ভাই, এটা আপনি ঠিক করেননি। কিন্তু হাতি হেসে বলল, তুই এত ছোট, আমি চাইলে তোকে এক পায়ে পিষে ফেলতে পারি। কাঠবিড়ালি চুপ করে গেল, কিন্তু তার চোখে দেখা গেল দৃঢ়তা। সে ঠিক করল এবার সে হাতিকে একটা শিক্ষা দেবে। সে ডেকে আনল তার বন্ধুদের, মৌমাছি, পিঁপড়া, ব্যাঙ আর কাঠঠোকরা। সবাই মিলে জঙ্গলের এক কোণে বসে তৈরি করল একটি বুদ্ধির ফাঁদ। পরদিন দুপুরে হাতি মাটি শুকিয়ে যেতে নদীর দিকে যাচ্ছিল। পথের মাঝে ছিল একটি বড় গর্ত, পাতায় ঢাকা ছিল সেটি। কাঠবিড়ালি দূর থেকে চিৎকার করে বলল, হাতি ভাই, সাবধান থাকবেন। হাতি গুরুত্ব না দিয়ে এগিয়ে গেল, আর হঠাৎ করেই ধূপ করে পড়ে গেল সেই গর্তে। হাতি চিৎকার করে উঠল, ওহ, আমাকে বাঁচাও। হাতি গর্তে পড়ে কাঁদতে লাগল। চারপাশে পিঁপড়ারা হেঁটে বেড়াচ্ছে, মৌমাছিরা তার ওপর দিয়ে উড়ে যাচ্ছে। কাঠবিড়ালি গর্তের মুখে বাড়িয়ে বলল, হাতি ভাই, আপনি ভাবেন আপনি বড়, কিন্তু বড় হতে হলে শুধু শক্তি নয়, বুদ্ধিও লাগে। হাতি বলল, আমি ভুল করেছি, আমি আর কাউকে অপমান করব না। তখন সবাই মিলে হাতিকে উদ্ধার করতে শুরু করল। দড়ি দিয়ে সবাই হাতিকে টেনে তুলল। হাতির চোখে জল, কিন্তু মুখে ছিল হাসি। সে বলল, তোমরা ছোট হলেও একসাথে অনেক বড় কাজ করতে পারো। আমি আজ বুঝলাম সত্যিকারের রাজা সে যে ভালোবাসা আর বুদ্ধি দিয়ে পথ চলে। তারপর থেকে জঙ্গলে আর ছিল না কোনো অহংকার, ছিল শুধু বন্ধুত্ব, ভালোবাসা আর সম্মান। আর সবাই মনে রাখল, বড় হওয়া মানে শুধু শক্তি নয়, বড় হওয়া মানে বুদ্ধি, নম্রতা আর বন্ধুত্ব।